আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার কাছে একটা ফোন আসছে, পোকো X3। আর ফোনটির সমস্যা হলো ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা কাজ করে না। আর সাউন্ড মাঝে মাঝে বাজে, আবার মাঝে মাঝে বাজে না। ফোনটা হঠাৎ করে মাঝে মাঝে রিস্টার্ট নেয়। আর এই ফোনটার আজকে আমি কাজ করছি। ফোনটা সমস্যা হলো প্রসেসর থেকে। প্রসেসর রিভলভ করার পর ফোনটা ইনশাল্লাহ হয়েছে এবং সব ঠিক আছে। আপনারা যারা পোকো X3 ইউজ করেন, আপনারা যদি এই সমস্যা ফেস করেন তাহলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমরা এই ধরনের কাজ প্রতিদিন নিয়মিত টুকটাক করে থাকি। আপনার ফোনটা নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো। আর আমাদের এখানে যোগাযোগের ঠিকানা বসুন্ধরা সিটি, বেসমেন্ট 2, শপ নাম্বার 6। মঙ্গলবার আমাদের বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন সকাল 10:30 থেকে 8:30 পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে।